দিয়ে অ্যাপেল দিয়ে স্মুদি বানাবো। আর এখানে রয়েছে, আমি ড্রাই ফ্রুটস হোল নাইট ভিজিয়েই রাখি, তো ড্রাই ফ্রুটস দেবো। আর আমি কর্নফ্লেক্স নিয়ে নেবো এখানকার, তো কর্নফ্লেক্স নিয়ে নেবো আমিও। আর চলো তাহলে ব্রেকফাস্টটা আগে ফার্স্টে শেষ করি, তারপরে আজকের একদম একটা স্পেশাল লাঞ্চের একটা মানে ব্যবস্থা মানে করব। তো চলো, অনেক দিনই খাইনি, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে ব্রেকফাস্ট বানিয়ে নিই। আমি দুধ জাল দিতে দিয়েছি, দুধ প্রায় জাল হয়েই এসেছে, তো আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিই। তো চলো আমি ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করে আসছি, তারপরে আজকের স্পেশাল লাঞ্চ যেটা হবে সেটা তোমাদের সাথে আমি আগে বলে দিই। তো কালকের আমরা পটেল ব্রাদার্স গিয়েছিলাম, তোমরা ওটা একটা অন্য ব্লগে দেখতেই পারবে যে পটেল ব্রাদার্সে গিয়েছি, কী কী আমরা ওখান থেকে কিনলাম তার একটা আলাদা আমি ব্লগ বানিয়েছি। তো আজকেরে আমরা কালকেরে যখন গিয়েছিলাম তখন যে ছোট আলু হয় না, ছোট পটাটো যেগুলো যেগুলো আমরা বলি কি বলবেন, যেগুলো আলুর দমের জন্য ইউজ হয়, মানে ছোটো ছোটো একদম, তো ওই রকম আলু পেয়েছি। তো আজকের মানে আমার হাজব্যান্ড ওই সৈকতের আজকের মানে খুবই ইচ্ছা করছে, ও বললো খেতে, অনেক দিন খাইনি। তো আজকের গোবিন্দভোগ চাল দিয়ে আর সোনামুগ ডাল দিয়ে আজকে খিচুড়ি বানাবো। আর তার সাথে আজকে বানাবো হচ্ছে ওই গোটা আলুর দম বানাবো, ছোট ছোট যে আলু রয়েছে। আর তার সাথে বেগুন ভাজা বা বেগুনি কিছু একটা থাকবে, আর পাঁপড়। তো এই হচ্ছে আজকের একদম সিম্পল লাঞ্চ দুপুরে।
তো এই যে আজকের লাঞ্চ, গোটা আলুর দম, খিচুড়ি, তার সাথে বেগুনি, আর তার সাথে হলো পাঁপড় সেঁকা। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ খুবই টেস্টি, খুবই সুন্দর হয়েছে। আর চলো তাহলে আমরা এবার লাঞ্চ সেরে নিই। আর অবশ্যই তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো। আজকে তোমাদের সাথে একদম বাঙালি একটা স্পেশাল লাঞ্চ দেখালাম দুপুরের। খুবই সিম্পল লাঞ্চ, বাঙালিদের খুবই ফেভারিট একটা ইমোশন, খিচুড়ি। আর আজকের খিচুড়িটা আমি একদম মানে সিম্পল করে রান্না করেছি। তো চলো তাহলে। তোমরা দেখতেই পাচ্ছ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আজকের আমরা খিচুড়ি খেয়েছি। তো বৃষ্টি আমার খুবই একটা মানে ফেভারিট, আমার খুবই পছন্দর। তো এই প্রথম এখানে এত সুন্দর বৃষ্টি হচ্ছে। এখন 3:30 মতো বাজে, পুরো অন্ধকার, মেঘ ডাকছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো খুবই ভালো লাগছে বৃষ্টিতে। আর আমার পার্সোনালি বৃষ্টি ভীষণই ফেভারিট, কারণ আমি জুন মাসেও জন্মেছি। আর আমি মায়ের থেকে শুনেছি যে আমি জন্মেছি যে দিনে, সেই দিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর তখন আমাদের যে রিচুয়ালস আছে রথযাত্রা, তো আমি একদম রথের দিনই জন্মেছি, রথ ছিল সেদিন। আর তোমরা জানোই যে বৃষ্টিকে আমরা অনেক কাজে শুভ মনে করি, যে কোনো কাজে বেরোবার আগে বা সেই দিন যদি একটু বৃষ্টি হয় তো বলে খুবই নাকি শুভ। আর আমার পার্সোনালি বৃষ্টি ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর খুবই আমার ভালো লাগে বৃষ্টি। আর যেটা বলছিলাম তোমাদের সাথে, যে এই বৃষ্টির সময় মানে আমি এখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি, তো প্রচণ্ড একটা মানে মাটিতে যে গরম মাটি, মানে এখানে তো প্রায় 35 এরকম টেম্পারেচার হচ্ছে ডালাসে। ক্যালিফোর্নিয়াতেও আমি একজনের ব্লগ দেখি, উনিও জানিয়েছেন যে প্রায় 37-38 এরকম চলছে। তো যাই হোক, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যই এত টেম্পারেচার এইসব জায়গায় এত বাড়ছে। তো এই যে গরম, মানে বৃষ্টিটা পড়ে মাটি থেকে একটা গরম একটা হাওয়া ওপরের দিকে ওঠে, লু টাইপ অফ। আর তার সাথেই একটা মানে মাটিতে বৃষ্টি পড়ে যে একটা সোদা গন্ধ, সেই গন্ধ আমার নাকে আসছে। তো যাই হোক, প্রবাসে থেকেও মনে হচ্ছে যেন নিজের দেশেই রয়েছি, এত সুন্দর লাগছে বৃষ্টিটা। তো তো আমার এমনিতেও আমার বাড়ির মধ্যে আমার নিজের পার্সোনালি ভীষণভাবে মানে আমাকে ব্যালকনি প্লেসটা আমার কাছে খুবই একটা ফেভারিট প্লেস। আর আমার মনে হয় যে সবথেকে স্পেশাল করে সুন্দর করে যদি বানানো হয় সেটা অবশ্যই ব্যালকনি বানানো উচিত। মানে আমার আগাগোড়াই আমার ব্যালকনি জায়গাটা ভীষণই ভালো লাগে, কারণ এখানে আমরা নেচারের সাথে অনেকটা রিলেট করতে পারি। আর নেচারের কাছাকাছি একটু বসে নিজের সাথে একটু টাইম স্পেন্ড, দেখো আমার তো নিজের সাথে টাইম স্পেন্ড করতে খুবই পছন্দ করি। আর সত্যি বলতে এখানে আমরা দেখো সৈকতের তো অফিস থাকে সব সময়, কিন্তু আমি আমার অনেক টাইম আমি নিজের সাথেই স্পেন্ড করি, এবং আমার একেবারেই মানে আমার মনে হয় না যে আমার কোনো লোনলিনেস লাগছে। তো অবশ্যই তোমরাও জানিও যে তোমরা এরকম নিজের সাথে টাইম স্পেন্ড করতে ভালোবাসো কিনা। অনেকেই দেখো ব্যালকনির দরজা খুলে রেখেছে। তো যাই হোক, সেটাই আমি বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম বৃষ্টির দিনটা খুবই সুন্দর।
এমনি প্রচণ্ড গরম লাগছে, কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে। তো তো আগে আমি দুদিকটাই আগে সেঁকে নেবো। আর এটা একটু ভালো করে কুকড হবে, খুবই হেলদি, খুবই টেস্টি। তোমরা ডায়েটেও এটা একটা খেতে পারো। আর অবশ্যই অবশ্যই তোমরা এই চাটনিটা বানাবেই। আমি তোমাদের বলেই দিলাম যে টমেটোকে পোড়াবে। যাদের কাছে, আমার এখানে ইন্ডাকশান, তো আমি কড়ায় অল্প গায়ে তেল লাগিয়ে পুড়িয়েছি। তোমাদের যাদের গ্যাস ওভেন আছে তারা টমেটোটা আগে ভালো করে পুড়িয়ে নেবে। টমেটোটাকে পুড়িয়ে তারপরে তোমরা টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুকে একসাথে পুড়িয়ে ওটাকে জাস্ট পেস্ট করে নেবে। তার মধ্যে খুবই ভালো হয় যদি তোমরা মিন্ট লিভস অ্যাড করো, কারণ মিন্ট লিভসের মানে কোনো কথাই হবে না। মানে এটা পুদিনা পাতা যে একটা কি টেস্ট দেয় সব কিছুতে, মানে আমার তো ভীষণ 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 ফেভারিট। ডোসা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার অলরেডি দুখানা ডোসা বানানো হয়ে গিয়েছে। তো এই যে জাস্ট এটাকে আমি এইভাবে পাল্টে দেবো। অ্যান্ড নাও হোমমেড ডোসা রেডি। দেখো, বাড়িতেই যে হোমমেড ডোসা আমরা বানিয়ে খাচ্ছি, অবশ্যই হয়তো তোমরা এটাকে দোকানের ডোসার সাথে আমি অত ভালো করে হয়তো পারবো না, বাট আমাদের কাছে যথেষ্ট হোমমেড ডোসা। অবশ্যই তোমরা যারা মানে খেয়েছো ডোসা আমাদের খুবই ফেভারিট। তো চলো তাহলে, আজকে তোমাদের সাথে আমি ডিনারও দেখিয়ে দিলাম। আজকে সকাল থেকেই তোমাদের সাথে আমি ব্লগ করেছি, সারাদিনে আমি কী কী রান্না করেছি। আজকের প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বাট আনফর্চুনেটলি মানে কোনো গরম কমেনি। বাইরের থেকে মনে হচ্ছে ভেতরেই বেশি ঠান্ডা। তো আমি বাইরে প্রচণ্ড গরম। তো আমরা জাস্ট ওয়ার্কআউট করে 8টা 10-15 নাগাদ ঢুকেছি। সৈকত বড় জিমটায় গিয়েছিল, আমি ছোট জিমে আমার ফ্রি হ্যান্ডস এক্সারসাইজ ডাম্বেল নিয়ে সেগুলো আমি কমপ্লিট করেছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার। তো করে আমি জাস্ট এসে আমি ডিনারটা বানিয়ে নিয়েছি। তো আমরা এবার ডিনার করে নেবো তাড়াতাড়ি। আর চলো তাহলে আবার তোমাদের সাথে একটা নেক্সট ব্লগের সাথে দেখা হচ্ছে। অবশ্যই তোমরা জানিও যে কেমন লাগলো। অবশ্যই তোমরা ট্রাই করো, এই চাটনিটাও ট্রাই করো। যে বাঙালিরা বেশিরভাগ ধনেপাতার চাটনি খাও, বাট তোমরা বিশ্বাস করো এই চাটনিটা মানে জাস্ট অন্য লেভেলের চাটনি এটা, মানে তোমরা অবশ্যই ট্রাই করো। তো ঠিক আছে, চলো আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমি তোমাদের সাথে আজকে রান্না বান্না আমার কিছু শেয়ার করেছি। তো ওকে, গুড বাই। ততক্ষণ ভালো থেকো, অপেক্ষা করো একটা নতুন ভিডিওর জন্য। বাই।